একদিন এক শিয়াল জঙ্গলে হাঁটছিল। হঠাৎ সে একটি কুয়োয় পড়ে গেল। অনেক চেষ্টা করেও সে বের হতে পারল না। ঠিক তখনই এক বাঘ সেখানে এসে কুয়োর পাশে দাঁড়াল। শিয়াল তখন ভাবল, এই সুযোগ কাজে লাগাতে হবে। সে বাঘকে বলল, বন্ধু, এই কুয়োর জল অমৃতের মতো। আমি এখানে স্নান করি ও জল খাই, তাই এতদিন বাঁচি। বাঘ তো তা শুনে কুয়োয় লাফ দিল। আর তখনই শিয়াল এক লাফে বাঘের পিঠে চড়ে কুয়ো থেকে বেরিয়ে গেল। নৈতিক শিক্ষা: বুদ্ধি দিয়ে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।